জীবনের শেষ গানটিও ঠিক এইভাবেই রচনা করেছিলেন রবীন্দ্রনাথ, অন্যের অনুরোধে নিজের পুরনো কবিতার সুর দিয়ে। 1329-এর 25শে বৈশাখ এক বড় কবিতা লিখেছিলেন তিনি, 25শে বৈশাখ শিরোনামে। মৃত্যুর 3 মাস আগে ওই কবিতাটিকেই সংক্ষেপ করে সুর দিয়ে তৈরি হলো তার জীবনের সর্বশেষ গান। শান্তিদেব ঘোষ লিখছেন, শান্তিনিকেতনে ফিরে এসে গুরুদেবের সঙ্গে দেখা করতে গিয়েছি। সামনেই 25শে বৈশাখ। তিনি জিজ্ঞাসা করেন, সেদিন এখানে কি হবে? কথাবার্তায় ভাবে বুঝলাম জন্মদিন উপলক্ষে নৃত্যগীতের কিছু আয়োজন হোক, এটা তার ইচ্ছে। পরের দিন সকালে তার কাছে গিয়ে বললাম, আপনি নিজের জন্মদিন উপলক্ষে কবিতা লিখেছেন, বক্তৃতা দিয়েছেন, অথচ একটা গান রচনা করলেন না, এটা ঠিক মনে হয় না। এবারের 25শে বৈশাখে সমস্ত দেশ আপনার জন্মোৎসব করবে। এই দিনটিকে উপলক্ষ করে একটি গান রচনা না হলে এই জন্মদিনের অনুষ্ঠান সম্পূর্ণ হবে না। গুরুদেব বললেন, তুই আবার এক অদ্ভুত ফরমায়েশ এনে হাজির করলি। আমি নিজের জন্মদিনের গান নিজে রচনা করব? লোকে আমাকে বলবে কি? দেশের লোক এত নির্বোধ নয়, ঠিক ধরে ফেলবে আমি নিজেই নিজের প্রচার করছি। তুই চেষ্টা কর না, এখানে যারা বড় বড় কবি আছেন তাদের দিয়ে একটা গান লেখাতে। বলেই একের পর এক নাম বলতে শুরু করলেন। আমি তো হাসতে লাগলাম। তিনি বললেন, কেন, তারা কি কবিতা লিখতে পারেন না বলে মনে করিস? উত্তরে বললাম, আপনি থাকতে অন্যদের কাছে চাইবার কি প্রয়োজন? যখন জন্মদিনের কবিতা লিখেছিলেন তখন কি কেউ আপনাকে দোষী করেছিল? এবার আর রাজি না হয়ে পারলেন না। আমাকে বললেন দপ্তর থেকে জন্মদিনের কবিতাগুলো খুঁজে আনতে। এনে দিলুম। 25শে বৈশাখ কবিতাটির হে নতুন দেখা দিক কারবার অংশটি একটু অদবদল করে সুর যোজনা করলেন। সেদিন 23শে বৈশাখ। পরের দিন সকালে পুনরায় গানটি আমার গলায় শুনে বললেন, হ্যাঁ, এবার হয়েছে। সেদিন ঘুণাক্ষরেও মনে হয়নি এই তার জীবনের সর্বশেষ গান। নিজের জন্মদিন উপলক্ষে প্রথম গান অবশ্য রবীন্দ্রনাথ লিখেছিলেন 42 বছর বয়সে, 1306 সালে। ভয় হতে তব অভয় মাঝে নতুন জনম দাও হে। আর মৃত্যুর ঠিক 3 মাস আগে তার শেষ গানটিও উঠে এলো এই জন্মদিনের সূত্র ধরে। 62 বছরের জন্মদিনে মূল কবিতাটি লিখেছিলেন তিনি। দীর্ঘ এই কবিতাটির শেষ স্তবকটিতে সামান্য অদল বদল করে তৈরি করলেন নতুন এক গান। দেখা দিকারবার জন্মের প্রথম শুভ দেখা দিকারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো রিক্ত তার বুক ভেদি আপনারে করুণ মোচা ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমার মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক
এসে বৈশাখ